ভারতীয় গোমূত্রখোরদের অবস্থা দেখুন। গুজরাটের কসাইখ্যাত নররূপী নরপশু নরেন্দ্র মোদী নাকি দখল করে নেবে বাংলাদেশের রংপুর। তারপর নাগাল্যান্ড থেকে সোজা রেল লাইন তৈরি করে নাগা এক্সপ্রেস ট্রেন চলে যাবে মোদীর বাসভবন দিল্লিতে। এমনটিই নাকি ভারতের স্বপ্ন। শুধু রংপুর নয়, এরপর দখল করে নেবে চট্টগ্রাম। চট্টগ্রাম পোর্ট থেকে ট্রেন লাইন নির্মাণ করতে চায় সেভেন সিস্টার পর্যন্ত। বাংলাদেশের খাগড়াছড়ির রামগড় পর্যন্ত নাকি রোড নির্মাণ কমপ্লিট। যারা খাগড়াছড়িতে আছেন বা রামগড় ব্রিজ দেখেছেন তারা আপডেট জানান। ভারতীয়রা কতটা উগ্র নিজের চোখে দেখুন। এই বদমাইশ মোদীকে বাংলাদেশে 2বার ঢুকতে দিয়েছিল পলাতক হাসিনা সরকার। অবস্থা দেখে মনে হচ্ছে ভারত পায়ে পাড়া দিয়ে বাংলাদেশের সাথে যুদ্ধ বাঁধাতে চাইছে। ভারতকে প্রতিহত করতে ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি। সবাই যার যার অবস্থান থেকে প্রস্তুত থাকুন।